favor, Kobita. Kobi Yoshimoten. ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছি না, সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসায় তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি, এত সোনা মোর ছড়াইয়া দিল কারা? আমার নয়ন ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম, গায়ের পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেন দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমনি করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে আছে নির্ঝুম নিরালা। হাত জোর করে দোয়া মাঙো দাদু আয় খোদার দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নাজিল হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তালে গড়িয়া দিয়াছি কত সোনাম নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, আয় আয় দাদু গলা গলি ধরে কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যেন করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো, সেই শোয়া যে তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে। তুমি যে কহিলা বাজানারে মোর কোথা যাও দাদু লয়ে, তোমার কথায় উত্তর দিতে কথা থেমে গেল মুখে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে।
সারা দুনিয়ায় যত ভাষা আছে, কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দু হাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথ যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার ছোপ। তা আথালে দুইটি জোয়ান বল সারা মাঠ পানে চাহি, হাম্বার অবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা। উদাসীনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দয়া দুলাল আমার দাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি যেন আশিস করি গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায়, স্বামীর মাথার মাথাল খানি রে ঝুলাইয়া দিও বাই। সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশিছে মাটির শনি, পরাণের ব্যথা মরে না করছে যে কেঁদে ওঠে খনি খনি। জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশি ভালো। হাত জোর করে দোয়া মাঙো দাদু রহমান খোদা আয়, ভেস্ত নাজিল করিও আজিকে আমার বাপ মায়। এইখানে তোর পুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবারে তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে ফুটি না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন। কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়াছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেউ ভালো, কবরে তাহার জড়াই রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন,
পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বিন। হাত জোর করে দোয়া মাঙো দাদু, আয় খোদা দয়াময়, আমার বুজির তরেতে যেন গো ভেস্ত নাজিল হয়। হেতায় ঘুমায় তোর ছোট ফুপু, 7 বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, এতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির মুখখানি মোর হৃদয়ে উঠিত ছে। বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনা মুখ গোল গাল হাত সকুলি তেমনি আছে, কি যেন সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হাতেতে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো আছে আয় দাদু, কথা কোশ না কো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস তো আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, এমনি করিয়া লুটায় পড়িতে বড় সাদ আজ জাগে। মজিদ হইতে আজান হাকিছে বড় শকুরুন সুর, মোর জীবনের রোজকে আমার ভাবিতেছি কত দূর। জোর হাতে দাদু মোনাজাত করো, আয় খোদা রহমান, ভেস্ত নাজিল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।